হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইউনিক টেলিকমের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সানশাইন ব্র্যান্ডের দারুণ একটি শোল্ডারিং আয়রন। আপনাদের মধ্যে যারা প্রফেশনাল লেভেলে কাজ করেন তাদের জন্য এই শোল্ডারিং আয়রনটি অনেক কার্যকরী হবে। বিশেষ করে যারা আইফোন এবং প্রিমিয়াম মোবাইলগুলোর সূক্ষ্ম লেভেলের কাজ করেন তাদের জন্য এই শোল্ডারিং আয়রনটি অনেক কার্যকরী হবে, কেননা এটির মাধ্যমে আপনারা অনেক সূক্ষ্ম লেভেলের কাজগুলো করতে পারবেন। আর এটি সানশাইন কোম্পানির একটি টেস্টেড শোল্ডারিং আয়রন। আর এই শোল্ডারিং আয়রনটির মডেল হচ্ছে SS-928D। আর এই শোল্ডারিং আয়রনটির ইনপুট ভোল্টেজ হচ্ছে 250 ভোল্ট। আর এটির টেম্পারেচার রেঞ্জ হচ্ছে 90 ডিগ্রি সেলসিয়াস থেকে 480 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর এটি একটি 60 ওয়াটের শোল্ডারিং আয়রন। এই শোল্ডারিং আয়রনটির ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটিতে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে 480 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট উঠে যাবে, যা আমরা আপনাদেরকে একটু পরে টেস্ট করে দেখাবো। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই শোল্ডারিং আয়রনটিকে আনবক্সিং করে টেস্ট করে দেখাবো এবং এর সাথে আপনারা কি কি অ্যাক্সেসরিজ পাবেন তাও আপনাদেরকে দেখাবো। তো যাদের বাজেট মোটামুটি 2000-এর উপরে তারা এই শোল্ডারিং আয়রনটি দেখতে পারেন। তো গাইস, আপনাদের মধ্যে অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানান ভিডিওতে সরাসরি দাম বলার জন্য, কিন্তু এই পণ্যগুলোর দাম মার্কেটে প্রতিনিয়ত আপ ডাউন হওয়ায় আমরা আপনাদেরকে ভিডিওতে সরাসরি এর দাম জানাতে পারছি না। আমাদের প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশনে প্রোডাক্টের দাম দেওয়া থাকে এবং এই শোল্ডারিং আয়রনটির বর্তমান দামও আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর গাইস, যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিন। তাহলে চলুন এই শোল্ডারিং আয়রনটি আনবক্সিং করা যাক। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি আয়রন স্ট্যান্ড। এই স্ট্যান্ডে আপনারা সুন্দরভাবে শোল্ডারিং আয়রনটিকে স্ট্যান্ড করে রাখতে পারবেন, যা আমরা আপনাদেরকে একটু পরে দেখাবো। এরপর এখানে একটি বক্স রয়েছে। এই বক্সের ভিতরে আয়রন বিট ক্লিন করার ক্লিনার রয়েছে, যেটিতে আপনারা আপনাদের বিটগুলোকে ক্লিন করতে পারবেন। তো এখন আমরা আমাদের মূল শোল্ডারিং আয়রনটিকে বাহির করব। তো এটি হচ্ছে এই শোল্ডারিং আয়রনটির কন্ট্রোল প্যানেল। এখান থেকে আমরা এই শোল্ডারিং আয়রনের সব জিনিস কন্ট্রোল করতে পারবো। এখানে নিচে এই হুইলটিকে ঘুরিয়ে আপনারা এই শোল্ডারিং আয়রনের টেম্পারেচারকে অ্যাডজাস্ট করতে পারবেন। এরপর এখানে আপনারা আপনাদের নির্দিষ্ট যে কোনো টেম্পারেচারকে লক করতে পারবেন। এরপর এর উপর এখানে একটি ডিজিটাল টেম্পারেচার মিটার রয়েছে। দেন উপরে রয়েছে এখানে অন অফ করার সুইচ। এই হচ্ছে আমাদের আয়রনটি। এটির মাথা এই রাবারটির মাধ্যমে প্রোটেক্ট করা রয়েছে। আর এখানে দেখুন, এখানে একটি চিকন সূক্ষ্ম বিট দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই বিটটিকে চেঞ্জ করে অন্য যে কোনো বিট লাগিয়ে কাজ করতে পারবেন। তো বিট চেঞ্জ করার জন্য আপনারা এইভাবে এটিকে খুলবেন, দেন এখান থেকে ইজিলি আপনারা বিটটিকে চেঞ্জ করতে পারবেন। আর এখানে এটি হচ্ছে কয়েল। তো যদি কখনো আপনাদের এই আয়রনের কয়েল নষ্ট হয়ে যায় তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা এই শোল্ডারিং আয়রনের কয়েলও চেঞ্জ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এই শোল্ডারিং আয়রনটিকে অন করে দেখাচ্ছি। দেখুন, এটি অন করা মাত্র এখানে 90 শো হয়েছে, টেম্পারেচার বাড়ছে না, কারণ আমি এটিকে এখানে লক করে রেখেছি। যদি আমি এটিকে আনলক করে দিই তাহলে দেখবেন এটির টেম্পারেচার বাড়া শুরু করবে। দেখুন, এখানে টেম্পারেচার কমে যাচ্ছে। তো এখানে টেম্পারেচার কমার কারণ হচ্ছে আমার টেম্পারেচারটা আমি আরও কমে সেট করে রেখেছি। তো যদি আমি এই হুইলটিকে ঘুরিয়ে টেম্পারেচারটাকে আস্তে আস্তে করে বাড়িয়ে দিই তাহলে দেখবেন এটির টেম্পারেচার বাড়া শুরু করবে। দেখুন, আমি হুইল ঘোরার সাথে সাথে এখানে টেম্পারেচারও বাড়া শুরু হয়েছে। তো যদি আমি এই হুইলটিকে ঘুরিয়ে একেবারে 480 ডিগ্রিতে নিয়ে রাখি তাহলে দেখবেন এখানে টেম্পারেচার বাড়া শুরু করবে। আর যেমনটা আমি বলেছিলাম, 3 থেকে 4 মিনিটের মধ্যে 480 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে উঠে যাবে। এখন দেখুন, এখানে অনেক স্পিডে টেম্পারেচার বাড়া শুরু করেছে। তো এটির টেম্পারেচার বাড়তে থাকুক, এর মধ্যে আমরা এর পিছনে কি রয়েছে তা আপনাদেরকে একটু দেখাই। তো এটির পিছনে এখানে ইনপুট ভোল্টেজ দেওয়া রয়েছে। তো যদি আমরা এখন সামনে ফিরে যাই তাহলে দেখুন এখানে অলরেডি 410 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গিয়েছে এবং আস্তে আস্তে আরও বাড়ছে। তো এখন দেখুন, এখানে মাত্র কয়েক মিনিটের মধ্যে 480 ডিগ্রি সেলসিয়াস উঠে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে টেম্পারেচারটাকে কমিয়ে একটা ভ্যালুতে রেখে লক করে দেখাচ্ছি। তো এখানে আমি 155 ডিগ্রি সেলসিয়াসে রেখে লক করেছি। এখন দেখুন এটি আস্তে আস্তে কমতে কমতে 155 ডিগ্রি সেলসিয়াসে এসে থেমে যাবে। তো এখন আমরা এই 55 ডিগ্রি সেলসিয়াসে রেখেই আপনাদেরকে তাতাল দিয়ে একটু টেস্ট করে দেখাচ্ছি। তো গাইস, এখানে দেখুন আমরা 155 ডিগ্রি সেলসিয়াসে রেখে এটিকে কাজ করতে চেয়েছিলাম, কিন্তু এটি 155 ডিগ্রি সেলসিয়াসে পর্যাপ্ত পরিমাণ হিট জেনারেট করতে পারছে না।
তাই আমরা এটির টেম্পারেচারকে আরও বাড়িয়ে দিয়েছি। তো এখন আমরা এটির টেম্পারেচারকে 250 থেকে 300-এর মধ্যে রেখে টেস্ট করছি। এখন দেখুন এটি সুন্দরভাবে হিট জেনারেট করতে পেরেছে, আর এটি থেকে ধোঁয়াও বের হচ্ছে। তো এখন আমরা দেখছি এটিতে লিড কাজ করছে কিনা। তো দেখুন এখানে লিড দিয়ে টেস্ট করার পর এটি সাথে সাথেই গলে যাচ্ছে। তার মানে আপনারা এই সোল্ডারিং আয়রনটি দিয়ে 250 থেকে 350 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেখে ইজিলি যে কোনো কাজ করতে পারবেন। তো যাদের আরও হিট বেশি প্রয়োজন তারা টেম্পারেচার আরও বেশি বাড়িয়ে কাজ করতে পারবেন। আর গাইস, যদি আমরা কিছুক্ষণ এই তাতালটিকে এভাবেই স্ট্যান্ড করে রাখি তাহলে এটি অটোমেটিক পাওয়ার সেভিং মোডে চলে যাবে। তো গাইস, যেমনটা আপনারা দেখেছেন আমি আপনাদেরকে এই সানশাইন ব্র্যান্ডের সোল্ডারিং আয়রনটি দেখিয়েছি, আর এটি কোনো সন্দেহ ছাড়া এই প্রাইস রেঞ্জের মধ্যে দারুণ একটি প্রোডাক্ট। আর এই সোল্ডারিং আয়রনের বর্তমান প্রাইস সহ সকল ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো গাইস, যাদের এই সোল্ডারিং আয়রনটি প্রয়োজন তারা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও গাইস, ইউনিক টেলিকমে আপনারা পাবেন মোবাইল সার্ভিসিং রিলেটেড সকল টুলস এবং পার্টস আইটেম। আমরা বাংলাদেশের 64টি জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, এবং যদি আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে আপনাদের প্রয়োজনীয় যে কোনো মোবাইল সার্ভিসিংয়ের পণ্য ক্রয় করতে চান তাহলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 159, 172 তৃতীয় তলা, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তান, ঢাকা। আর আমাদের অন্যান্য পণ্যের ভিডিওগুলো দেখতে ঘুরে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারেন, এবং পরবর্তীতে কোন কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চান তাও নিচে কমেন্ট করে জানাতে পারেন। এবং মোবাইল সার্ভিসিং রিলেটেড সকল নতুন নতুন পণ্যের আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।